যে কীভাবে ফ্যানটা লাগাইতে হয় এবং এই ফ্যানটা সম্পর্কে ডিটেলসে জেনেছিলাম। তো ফ্যানটা হচ্ছে এইভাবে লাগাইতে হবে, সরাসরি ফ্যানে লাগিয়ে দিলাম। এটা নিউট্রাল। এই যে দেখেন আমি এখানে হাত দিচ্ছি, এই যে হালকা ফেজ দেখা যাচ্ছে, একটু ভালো করে খেয়াল করতে হবে। এই যে তো এখন আমি আপাতত সুন্দরভাবে আগে দেখে নিলাম চেয়ারটা ভালোভাবে রেখেছি কিনা। রাখার পরে এই যে এখন উপরে উঠবো। আজকে এনএস ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম সিরিজের 7 নম্বর ভিডিও। গত ভিডিওতে আমরা এইরকম একটা নতুন সিলিং ফ্যান ইনস্টল করা শিখেছিলাম, অর্থাৎ এই ইনস্টলটা ছিল এই ক্যাপাসিটার সংযোগ, স্টার্টিং কয়েল, রানিং কয়েল কীভাবে কানেকশন করা হয়, কীভাবে ফ্যানটা ফরওয়ার্ডে ঘোরে, কীভাবে রিভার্সে ঘোরে। তো এটা আমরা ব্যাখ্যা করেছিলাম এবং প্র্যাকটিক্যালে সম্পূর্ণ ডিটেলস আকারে দেখেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা এই একটা ফ্যান সরাসরি সিলিংয়ে বা টপে ইনস্টল করব, বা যেটা বলা হয় রুফে ইনস্টল করব, বা ছাদে আমরা ঝোলাবো। তো এই ঝোলানোর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই ফ্যানের যে সেটটা থাকে, এই সেটের সঙ্গে একটা রাবার বা বুশ বা ইনসুলেটিং রাবার দেওয়া থাকে। তো এই ইনসুলেটিং রাবারটা অনেক সময় মানুষ হারিয়ে ফেলে। তো সেটা যদি হারিয়ে যায়, দোকানে যেয়ে বলবেন যে একটা ফ্যানের বুশ দেন, অথবা একটা সিলিং ফ্যানের রাবার দেন, অথবা বলবেন যে একটা ইনসুলেটিং রাবার দেন, তাহলে দোকানদাররা এটা দিয়ে দিবে। এটা দিলে ফ্যানটা আপনার ফ্যানের যে বডিটা ওটা ওই যেখানে ঝোলানো হয় সেখানে ঠেকে থাকে না, প্লাস এই ফ্যানটা শব্দ করে না। এই ফ্যানটা যে ঘোরার সময় আর শব্দ করে না। তো আমরা এই সিরিজটা মূলত একেবারে বেসিক ইলেকট্রিক্যাল থেকে একবারে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক্যাল পর্যন্ত আমরা শিখব। এই সিরিজটা একেবারে বেসিক থেকে শুরু হয়ে একবারে ইন্ডাস্ট্রি পর্যায়ে শেষ হবে আর কি। তো শেখার কোনো শেষ নাই। তো যতদিন মানে আমরা শিখতে থাকব এবং আপনাদেরকে শেখাতে থাকবো, অর্থাৎ যতদিন আমরা শিখতে থাকবো ততদিনই আমরা আপনাদেরকে শেখাতে থাকবো। তো যাই হোক, তো আজকে আমরা সরাসরি সিলিংয়ে ওয়ারিং করব। অর্থাৎ ওয়ারিং বলতে গেলে সিলিংয়ে কানেকশানটা দিব। ধরেন এই যে একটা সিলিং ফ্যান আপনারা যেখানে লাগাবেন, একটা দেখা যাচ্ছে একটা যদি ইলেকট্রিশিয়ান ডাকেন, তাহলে তারা এই ফ্যানটা টাঙ্গাতে এলাকা ভিত্তিক আপনার 250 টাকা থেকে 500 টাকার আশপাশে নেবে মিনিমাম। যদি একটা ইলেকট্রিশিয়ান আপনি জাস্ট ডাকেন, তাদেরকে 200 টাকা দিতে হবে। তারপরেও সে কী কাজ করবে তার উপরে বেচ করে তাকে টাকা দিতে হবে। এই সামান্য একটা কাজ কিন্তু আপনারা নিজেরাও করতে পারেন। আর এই যে আপনারা যারা ম্যাচে থাকেন বা নতুন ম্যাচে আসেন, তো তাদের ক্ষেত্রে সমস্যা হয় যে আপনাদের ফ্যানটা নিয়ে আসেন, ফ্যানটা টাঙ্গাতে হবে, সেই জন্য আপনারা ইলেকট্রিশিয়ান ডাকার চিন্তা করেন। এটা নিজেরাই যদি করেন তাহলে এই খরচটা আর হবে না। আর সব ক্ষেত্রে দেখা যায় যে একটা বাসা বাড়ির একটা রুম অনেক বড়, এ পাশে ফ্যান টাঙাবো অথবা এই পাশে ফ্যান টাঙাবো, অথবা এই ফ্যানটা খুলে গিয়ে ওখানে টাঙাবো। এই যে কনসেপ্টগুলো আপনারা নিজেরাই কাজে লাগাতে পারবেন, অর্থাৎ নিজেরাই এই ফ্যানটা টাঙাতে পারবেন। তো খুব সহজ বিষয়টা করার জন্য আপনারা সর্বোচ্চ সেফটি অবলম্বন করবেন। আর যেহেতু সিলিং বা টপ, এখানে যেহেতু আপনাকে উঠে কাজ করতে হবে উপরে, সেজন্য এমন কিছুর উপর দাঁড়াবেন না যেন নড়াচড়া করে ভেঙে পড়ে যান এবং আপনার মানে ক্ষতি হয়। তো চেষ্টা করবেন সর্বোচ্চ সেফটি অবলম্বন করে কাজটা করার এবং খুব শক্তপোক্ত জায়গাতে উঠে আপনার ফ্যানটা ইনস্টল করার। তো আজকে আমরা সেটাই দেখব। তো তার আগে প্রথমে আমি ডায়াগ্রামটা আঁকিয়ে দিই। ধরেন এটা আমার ফ্যানের একটা ফেজ আছে, একটা নিউট্রাল আছে, আর আমার এটা একটা এসি লাইন। এটা আমি ধরে নিলাম 220 ভোল্ট এসি 50 হার্জ। এটা আমার ফেজ, সরাসরি ফ্যানে লাগিয়ে দিলাম। এটা নিউট্রাল, সরাসরি নিউট্রাল লাগিয়ে দিলাম। এখন আপনার যে বাসাতে যে ওয়ারিংটা করা আছে সেখানে যদি রেগুলেটর লাগানো থাকলো অথবা যদি সুইচ লাগানো থাকে সেটাও হবে। তো এটা তো আপনাকে মানে বলে দেওয়ার কিছু নাই, তাই না? আপনার জাস্ট যেখানে ফ্যানটা টাঙ্গাবেন সেখানে এই অপশানটা করাই আছে, যেই সুইচ দিয়ে কন্ট্রোল করবেন সেটা আপনি নিজেরাই করে ফেলতে পারবেন। গত ভিডিওতে আমরা ফ্যানের রেগুলেটর কানেকশান, সুইচিং কানেকশান দুইটাই আমরা দেখেছিলাম। তাহলে এটার দেখার কিছু নাই। জাস্ট মনে করেন আপনার যে বোর্ডটা আছে সেই বোর্ডে একটা সুইচ দেওয়া আছে এরকম, এটা বোর্ডে। তো আমরা ফ্যানটা এখানে ঝুলাবো। তো ফ্যানটা আমরা যেখানে ঝুলাবো সেখানে একটা পয়েন্ট করা থাকে, সেখানে একটা সিলিং রোজ দেওয়া থাকে, সেখানে মানে পয়েন্ট বের করা থাকে, সেখানে তার দিয়ে কানেকশান করে ফ্যানটা টাঙানো যায়। আচ্ছা, টুলসের মধ্যে কী কী ব্যবহার হবে সেটা আমি বলি। এই যে আমাদের অ্যাডজাস্টেবল রেঞ্জ, এটা দিয়ে আমরা ফ্যানের নাটটা খুলবো, অর্থাৎ উপরে টাঙানোর জন্য বা টাইট দেবো। আর তারপর নিয়ন টেস্টার, এটা দিয়ে আমরা
ফেজ টেস্ট করব আসলে সিলিং রোজে ওখানে সরাসরি ফেজ আছে কিনা। চেষ্টা করবেন ফেজ লাইন বন্ধ রেখে কাজ করার। আর ইনসুলেশন টেপ আজকে লাগবে না, যেহেতু আমরা কোনো জয়েন্ট করব না। আর কাটিং প্লায়ার এবং কম্বিনেশন প্লায়ার দিয়ে আমরা তারটা সিলবো, এতটুকুই। তো আপনি আপনার মতো করে কাজটা করবেন। আর আমরা সবসময় আপনাদেরকে প্রিফার করি যে আপনারা আমাদের A10 প্যাকেজটা নিয়ে নেবেন। এটা সম্পূর্ণ একটা টুলস প্যাকেজ, সেটা একবারে বেসিক ইলেকট্রিক্যাল থেকে ইন্ডাস্ট্রি লেভেলের ইলেকট্রিক্যাল পর্যন্ত এই প্যাকেজের সেটগুলো দিয়ে কাজ করা যায়। এটা খুবই ভালো মানের একটা প্যাকেজ, সচরাচর সব ইলেকট্রিশিয়ানই এই প্যাকেজটা এখন বর্তমানে ইউজ করে। তো চলেন আমরা দেখে আসি কীভাবে ফ্যানটা টাঙাতে হয়। আমরা ফ্যানটা এখন এই যে এখানে টাঙাবো। এখন এই ফ্যানটার যে সুইচটা আছে, এখানে কোনো একটা সুইচ হবে। তো এখানে আমরা সব সুইচ এভাবে অন করে দেব। হ্যাঁ, সব সুইচ অন করে দেব। অন করে দেওয়ার পর ওখানে যে ফেজ টেস্ট করব যে আসলে ওখানে ফেজ আছে কি না। মানে সব সুইচ যদি অন থাকে তাহলে ওখানে আমরা ফেজ পাবো, আর যদি ফেজ পাই তাহলে ওটা ঠিক আছে। আর আমরা সুইচ অন অফ করে দেখব যে আসলে কোনটা ফেজ। তো এখন আমি উপরে উঠবো। ওঠার জন্য প্রথমে যে একটা টেবিল টেনে আনবো। একটু ভালো মানের টেবিল হতে হবে, যেন মানে পিছলিয়ে না যায়, এটা অবশ্যই ফলো করবেন। আর এবার এখানে একটা চেয়ার দিয়ে নিচ্ছি। যদি দুইজন মিলে যদি কাজ করেন একটু সেফটি বেশি থাকে, একজন ধরবে আর একজন মানে টাঙাবে আর কি। তো এখন আমি আপাতত সুন্দরভাবে আগে দেখে নিলাম চেয়ারটা ভালোভাবে রেখেছি কিনা। রাখার পরে এই যে এখন উপরে উঠবো। উঠার পরে এই যে এটা এখন খুলবো। আমরা এখন এই সিলিং রোজটা খুলবো। খুলে এখানে দেখবো আস্তে করে খুলবো। হ্যাঁ, এই যে খুললাম। এখন আমি স্ক্রুড্রাইভারটা নিব হাতে, মানে স্ক্রুড্রাইভার বলতে গেলে নিয়ন টেস্টার, যেটাতে ফেজ টেস্ট করা যায়। এখানে কোনো ফেজ নাই, কিন্তু এটাতে ফেজ আছে। এই যে দেখেন আমি এখানে হাত দিচ্ছি, এই যে হালকা ফেজ দেখা যাচ্ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার পাটা দেখেন, আমার পাটা একেবারে ইনসুলেশন যুক্ত আছে। অর্থাৎ আমার স্যান্ডেল আছে, চেয়ার আছে, তারপরে কাচের একটা টেবিল আছে। তো এখন দেখেন আমার ফেজ আমি টেস্ট করছি, খুবই হালকা পরিমাণে এখানে দেখা যাচ্ছে ফেজ। এখন যদি আমার যে হাত, এটা তো আমার কি, এটা হচ্ছে আমার কাঠ না, এটা হচ্ছে আপনার কংক্রিট। তো কংক্রিটেও হালকা পরিমাণে কারেন্ট চলাচল করে। এখন দেখেন আমি যদি কংক্রিটে হাত দিই, একটু দেখেন, এটা আমি একটু পকেটে রাখলাম। এই যে ফেজ প্রথমে টেস্ট করছি, দেখেন হালকা ফেজ, কিন্তু কংক্রিটে যখন আমি হাত দিব তখনই ফেজ বেড়ে যাচ্ছে দেখেন। তার মানে এটা আমার ফেজ। তো এখন আপনারা জাস্ট এভাবে চেক করলে হবে। কংক্রিটে হাত দিতে পারেন বা না দেন, এটা সমস্যা নাই, তবে না হাত দিয়ে কাজ করার চেষ্টা করবেন। দেখেন ফেজ বোঝা যাচ্ছে হালকা পরিমাণে। তো এটা হচ্ছে নিউট্রাল, এটা ফেজ। এখন আমি এই ফেজ দিয়ে আমি একটা একটা করে সুইচ বন্ধ করে দেখব আসলে কোনটাতে বন্ধ হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এটার লাইন কোনটা। এখন আমি সুইচের কাছে যাব। তো আমি জানি, মুখস্থ আছে যে আমার বোর্ডের সুইচের কোনটা। এই যে এটা আমি অফ করে দিলাম। এখন দেখেন আমার আর এখানে ফেজ আসবে না, দেখেন ফেজ আসছে না। এখন এই যে আমাদের ফ্যান যেটা আছে, যেটা আমরা সেট আপ করেছিলাম, আমরা কিন্তু একটা নতুন ফ্যান পাখা খোলা থাকে, এটা খোলা থাকে, এটাও খোলা থাকে, সব কিছু খোলা থাকে। আমরা গত ভিডিওতে আমরা শিখেছিলাম যে কীভাবে ফ্যানটা লাগাইতে হয় এবং এই ফ্যানটা সম্পর্কে ডিটেলসে জেনেছিলাম। তো ফ্যানটা হচ্ছে এভাবে লাগাইতে হবে, তার আগে আমাকে এখানে বুশ আটকাতে হবে। যদি আমরা সরাসরি এর সাথে নাট লাগিয়ে দিই, ফ্যানটা মানে একটু কাঁপবে এবং ফ্যানটা শব্দ করবে। সেই জন্য প্রথমে আমরা এই যে একটা বুশ এভাবে এখানে লাগিয়ে দেবো, এভাবে। তারপরে এই যে এভাবে যদি আমরা লাগাই, তাহলে দেখেন বুশের মধ্যে হবে সেট আপ খেয়ে যাবে। এখন আমরা এখানে নাটটা লাগিয়ে দেবো, এভাবে নাটটা লাগিয়ে দিলাম। এখন আমরা এইভাবে নাটটা টাইট করে দেব। এখন নাটটা টাইট করার জন্য আমরা যেটা করব, একটা স্লাইড রেঞ্জ নিব। স্লাইড রেঞ্জ নিয়ে, এটাও কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আছে, A10 প্যাকেজের মধ্যে এই স্লাইড রেঞ্জটা দেওয়া আছে। আমরা এক্সেস টাইট করব না, যেন না কাটে আর কি। মোটামুটি টাইট করব, কিন্তু এক্সেস টাইট দিতে গিয়ে দেখা যাচ্ছে যে প্যাচটা কেটে যাবে। এখন দেখেন এই তারটা এত দূর আসছে কিনা দেখবো। দেখেন তারটা একটু ছোট হচ্ছে, সেই জন্য আমরা একটু তার জোড়া দিব, তারপর এটার সাথে লাগাবো। এই যে দেখেন আমার এই তারটা এত দূর হাতে পাচ্ছে না, তাহলে আমাকে কী করতে হবে, দুইটা তার একটু বড় করতে হবে। তো তার জন্য আমি যেটা করব, যে একটা কম্বিনেশন নেব, একটা কম্বিনেশন প্লায়ার আর একটা হচ্ছে কাটিং প্লায়ার। এভাবে নেব, দিয়ে আলতো করে এভাবে ধরবো। আস্তে করে টান দিয়ে এভাবে
তারটা ছিলে ফেলবো, যে তারটা ছিলে ফেললাম। তো এর সাথে আমি এখন একটা তার লাগিয়ে দেবো, কালোর সাথে একটা কালো তার লাগিয়ে দিই, লাগিয়ে দিলাম। এখন এটা এভাবে ভাঁজ করে আমরা এটার সাথে একটা টেপিং করে দেব। টেপিংটা একটু ভালোভাবে করবেন, তাহলে আপনার দুর্ঘটনা ঘটবে না। এখন আমরা লাল তারের সঙ্গে একটা ছোট লাল তারের টুকরা লাগিয়ে দেব। এখন এটাও খুব ভালোভাবে আমরা টেপ লাগিয়ে দেব। হ্যাঁ, মোটামুটি আমাদের তারটা এক্সটেন্ড করা কমপ্লিট। এখন দেখেন হাতে পাবে, এত আরামসে হাতে পাবে। তাহলে আমরা জাস্ট এই দুটা তার আরেকবার মানে সিলে নেব শেষের অংশ। এটাও একটু সিলে নেব। এখন আমি তারটা জাস্ট একটু পেঁচিয়ে নেব। এটাও এখন আমি প্রথমে এই যে সিলিং রোজের যে ক্যাপটা আছে, এই ক্যাপটা এইভাবে পরাবো। এটা একটা, আর এটাও একটা। এখন আমি তারটা সুন্দরভাবে স্ক্রু দিয়ে খুলে লাগিয়ে দেব। এটা একটু ভালো করে খেয়াল করতে হবে, এই যে টেস্টার দিয়ে আগে খুলবো। ফোকাস লিও। এখন দেখেন এখানে আমার তামাটা দেওয়া আছে। আমি এই যে শুধু তামা দিলে খুলে যাবে, ইনসুলেশন সহ আমি তারটা ঢুকিয়ে দেবো। অর্থাৎ ইনসুলেশন এবং তার দুটো একসাথে নাটের সঙ্গে চেপে থাকবে এইভাবে। যদি একটু ভালো মানের তার হয় তখন আপনি শুধু তামাই লাগাতে পারেন, একটু মোটা। এই যে আমি লাগিয়ে দিলাম। এখন আমি যে নিউট্রালটাও সেমভাবে ভাঁজ করব। ভাঁজ করে আমি জাস্ট এইভাবে আগে খুলব। এখন আমি টাইট করে দেব। আমাদের ফ্যান লাগানো মোটামুটি কমপ্লিট। এখন জাস্ট সিলিং রোজ লাগিয়ে দেব। আর এখানে যদি বাড়তি অংশ থাকে মনে হয়, যদি ঝুলে যদি মনে হয়, জাস্ট টেনে এর সঙ্গে পেঁচিয়ে দিবেন যেন পাখার সঙ্গে এটা না লাগে। এখন দেখেন এটা যতই ইয়া করেন পাখার সঙ্গে কোনোদিন ঠেকার চান্স নাই। এখন আমি সরাসরি এই যে সুইচটা অন করব, দিয়ে দেখবো আসলে ফ্যানটা চলছে কিনা। সুইচ অন করলাম, এই যে ফ্যানটা ঘুরছে। এখন আমি সব কিছু নামাবো, নামিয়ে দিয়ে একটু বাতাস খেয়ে দেখবো আসলে। এই যে আমরা সুইচটা অন করব, এই যে ফ্যানটা ঘুরছে। এখন হ্যাঁ, বাতাস ঠিক আছে। তার মানে এখন আমাদের নতুন ফ্যানটা সম্পূর্ণ ঠিক আছে। যদি বাতাস কম হতো, অনেক সময় হয় কি নতুন ফ্যান আসে কিন্তু ক্যাপাসিটারটা নষ্ট থাকে, সেক্ষেত্রে আস্তে আস্তে ঘুরে। এখন মোটামুটি জোরে ঘুরছে, তার মানে ক্যাপাসিটারও ঠিক আছে, ফ্যানের কয়েলও ঠিক আছে। আমরা অনেক মজার সঙ্গে একটা সিলিং ফ্যান টাঙ্গাইলাম। আপনি মেয়ে হন বা ছেলে হন এটা ভয় করবেন না, জাস্ট হাতে নেবেন এবং স্টেপ নেবেন, তাহলে আপনি কাজ করতে পারবেন। আর কোনো প্রকার যদি সমস্যা হয় আমাদের যে হেল্পলাইন আছে এই নাম্বারে ফোন দিবেন, আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। এখন দেখেন একটা ফ্যান যখন আপনি চেঞ্জ করতে পারলেন, তাহলে আপনি 10টা ফ্যানও চেঞ্জ করতে পারবেন। এখন একটা ফ্যানের রেট যদি 250 টাকা হয়, তাহলে 10টা ফ্যানের রেট কত পরিমাণে বেড়ে যাবে, তো প্রায় 2500 টাকা। তো এইরকম আপনি কাজ শিখছেন এবং অ্যাপ্লাই করছেন। খালি কাজ শিখলে হবে না, অ্যাপ্লাই করতে হবে এবং এটা কাজে লাগাতে হবে। তা আমরা এই কনসেপ্ট নিয়ে আগাচ্ছি। একেবারে এই সিরিজটা যেটা হচ্ছে এনএস ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম, এই সিরিজটা একেবারে বেসিক ইলেকট্রিক্যাল থেকে শুরু হয়েছে এবং শেষ হবে একবারে অ্যাডভান্স লেভেলের
ইন্ডাস্ট্রি লেভেলের ইলেকট্রিক্যাল পর্যন্ত। তো এখানে অনেক ধরনের কনসেপ্ট আসবে, সেটা আমি প্রথম ভিডিওতে বলেছি। অনেক কনসেপ্ট বলাই হয়নি যেহেতু অনেক ভিডিওটা লম্বা হয়ে গেছিলো। আর যারা ইলেকট্রনিক্স বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে শিখতে চান তারা এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজটা সম্পূর্ণ দেখবেন। সেখানে এখন পর্যন্ত 1 থেকে 63টা ভিডিও দেওয়া আছে। আর আপনি কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট হন বা আপনি কোথা থেকে পড়াশোনা করেছেন বা আপনার ব্যাকগ্রাউন্ড কি, এটা আমরা জানার চেষ্টা করি না। আমাদের শুধু একটাই কনসেপ্ট, আপনি যদি ভালোভাবে শিখতে চান তাহলে আমাদের ধারাটা আপনারা ফলো করুন এবং প্র্যাকটিক্যালের কাজগুলো করুন। আর শুধু ইলেকট্রিক্যাল শিখলে হবে না, যদি বড় বড় সেক্টরে কাজ করতে চান তাহলে আপনাকে ইলেকট্রনিক্সটাও জানতে হবে। অর্থাৎ প্রথমে ইলেকট্রনিক্স সিরিজটা শেষ করুন, তারপরে এই সিরিজটা আপনি সম্পূর্ণ করুন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। এনএস নজ সাইনিং আউট।